হাই চিকু। এই হচ্ছে এখন চিকুর বাদরামি। আর এই যে ঠিক তার নিচে যাকে আপনারা দেখছেন, এটা হচ্ছে আমার পুটি। এই সেই পুটি। এই হচ্ছে আমার বাদরটা চিকু। আর এখানের সদস্যগুলো সবাই আজকে বৃষ্টি ওয়েদার পেয়ে দিব্যি নিশ্চিন্তে ঘুম দিচ্ছে। এখানে বাকি তিনজন এই যে বসে আছে, এই তিনজন মহাবিতু।